চেনা জানা খুশির রাজ্য থেকে আজ আমি কোথায় ঠিক পড়লাম? এ তবে চাইনি ঠাকুর, তবু কেন এমন হলো? কেন কেন? পলাশ, একই বিলয়, তুই হঠাৎ এত রাত্রি? কলকাতা থেকে সরাসরি বিপিন বাবুদের বাড়িতে এসে উঠেছি। আমায় কিছু বলবি? বলবো, তোর জন্য একটা ব্যথা আমার বুকের মধ্যে মোচড় দিয়ে ওঠে, তার তাড়নায় আমি ছুটে এসেছি। তুই আমার বিশেষ বন্ধু, তোকে সব ভুলে না বললে তুই হয়তো আমাকে ভুল বুঝবি, অপরাধী ভাববি। বলতে হবে না রে বিনয়, সব কথাই আমি শুনেছি। এই, তুই বিশ্বাস কর, এতে আমার এতটুকু মত ছিল না। ভালোই তো হলো রে বিনয়, রাজকন্যার সঙ্গে দুদিন পরে রাজত্বটাও পেয়ে যা। কিন্তু তুই কি পেলি? এই জগতে সবার সব চাওয়া কি পূর্ণ হয়? পলাশ, একেবারে যে কিছুই পাইনি তাও বা কেন ভাবছিস? দুঃখ, ব্যথা, হতাশা এগুলো তো উপেক্ষার নয়। আমার উপর তোর এতটুকু রাগ হচ্ছে না? এই, তুই কি আমাকে একটু ক্ষমা করতে পারবি? তুই তো কোনো দোষ করিস নি বিনয়। নুপুরকে তুই ভালোবাসি, জেনে শুনে তোর জিনিস আমি কিনে নিয়ে যাচ্ছি। এটা কি আমার দোষ নয়? এই জন্যই তো তোকে একদিন বলেছিলাম রে বিনয়, দেখিস শেষ পর্যন্ত আমার বস্তুটি যেন কষ্ট করিস না। আশ্চর্য, এত বড় ব্যাপারটা তুই হালকাভাবে নিলি কি করে? ব্যথাকে প্রশ্রয় দিলে সে আশকারা পেয়ে আরো বেড়ে ওঠে রে বিনয়। ভালো কথা, বিয়েতে যাবি তো? নিশ্চয়ই যাব, তুই আমার বন্ধু, তোর বিয়ে আর আমি যাব না? তুই মহৎ রে পলা, তুই তুই বড় মহৎ। তুই না বলে আমি জানি তোর কাছে আমি অনেক বড় অপরাধী। জানিস তো, তুই আমাকে ক্ষমা করে দিস। তুই আমাকে ক্ষমা করে দিস। কারো উপর আমার কোনো রাগ বা অভিযোগ নেই রে বিনয়, কারো বিরুদ্ধে আমার কোনো নালিশ নেই। নালিশ শুধু আমার এই অদৃষ্টের বিরুদ্ধে, কিন্তু তার বিচার করবে কে? কে? এ কি নুপুর, এত রাত্রে তুমি এখানে? তোমার কাছে আসবো তার আবার রাত দিন কি বলো? না না, লোকলজ্জা বলে একটা জিনিস আছে, তা ভুললে কি চলে? পলাশ, আজ আমি লজ্জা, মান, ভয় আমি সবই কিছুর বাইরে এসে দাঁড়িয়েছি। নুপুর, তুমি তুমি আমাকে সবই কিছুর বাইরে টেনে এনেছো। এই রাত্রিবেলা একা আসা তোমার কিন্তু উচিত হয়নি। সেদিন বাবার সামনে কথাগুলো বলা কি তোমার উচিত হয়েছে? যা সত্যি আমি তাই বলেছি। না না পলাশ, না, ও সত্যি নয়, ও তোমার মনের ক্ষুব্ধ অভিমান। নুপুর, পলাশ, আমার মতো করে তোমাকে আর কেউ চেনে না। বলো বলো পলাশ, বলো এমন সর্বনাশ অভিমান তোমার কেন হলো? প্রশ্ন করো না, প্রশ্ন করো না, উত্তর পাবে না নুপুর, উত্তর নেই, উত্তর ফুরিয়ে গেছে। সারা জ্বালা বুকে নিয়ে আমি একা জ্বলছি, আমাকে একা থাকতে দাও। আমি আমি তো তোমার সবকিছুর সমান অংশীদার। নুপুর, নুপুর, আমাকে দুর্বল করে ফেলার চেষ্টা করো না নুপুর, আমাকে দুর্বল করে ফেলার চেষ্টা করো না। ফেলে আসা দিনগুলোর কথা তুমি ভুলে যাও। তোমার আমার মাঝখানে যা কিছু ঘটেছিল মনে করো সেটা একটা দুঃস্বপ্ন মাত্র। মনে করা যায় পলাশ, নুপুর, মনের দাগ জলের দাগ নয় পলাশ। নুপুর, নুপুর, তুমি বাড়িতে চলে যাও। তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ? নুপুর, একা যাওয়ার জন্য কিন্তু আমি এখানে
আসেনি পলাশ। তাহলে আমি আমি তোমাকে নিয়ে যেতে এসেছি কোথায়? দূরে দূরে কোনো দেশে, যেখানে যেখানে আমাদের মিলনের মাঝে কোনো বাধা এসে দাঁড়াবে না। বলা বলা এসব তুমি কি বলছো নুপুর? টাকা পয়সার কোনো অভাব আমাদের হবে না পলাশ। দেখো অনেক টাকা সঙ্গে নিয়ে যাব। আর তাছাড়া মায়ের আর আমার সব গয়নাই তো আমার কাছে আছে পলাশ। আমাদের জীবন যাত্রায় কোনো অসুবিধা হবে না। পলাশ পলাশ আজ বজ্রের মতো কঠিন, কোনো প্রলোভনে তুমি তাকে আর ভোলাতে পারবে না। পলাশ আমি তোমার পায়ে পড়ছি পলাশ, এমন নির্দয় তুমি হইও না পলাশ। তাহলে যে আমি ভেঙে যাব, আমি ভেঙে টুকরো টুকরো হয়ে যাব। ওঠো নুপুর, আমার আমার মা আছে, আমার দাদা বৌদি আছে, আমার রুগ্ন বাবা, অন্ধ বোন, এদের মনে আমি দুঃখ দিতে পারবো না নুপুর। আমি আমি কিছুতে এদের মনে দুঃখ দিতে পারবো না। পলাশ তুমি কি আমার সেই পলাশ? আমি তোমাকে পৌঁছে দিয়ে থাক থাক পলাশ, সে অনুগ্রহ তোমাকে আর আমায় করতে হবে না। আমি আমি চলেই যাচ্ছি। একটা জীবনকে তুমি আজ পথের ধুলোয় মিশিয়ে দিলে। আর বাজবে না পলাশ, চিরতরে সে আজ স্তব্ধ হয়ে গেল। তবু তুমি থাকবে আমার এইখানটা থেকে কেউ তোমাকে সরাতে পারবে না পলাশ, কেউ পারবে না, কেউ না, ভেঙে গেছে খোলা যা ভেঙে গেছে খোলা যা কত আশা ছিল এ মনে, কি পেলাম আজ প্রতিদানে। সুখ যদি এসেছিলে, কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে। মনটাকে যত শক্ত করবো ভাবছি, ততই সে দুর্বল হয়ে পড়ছে।
ভালোবাসার বাঁধন যত শক্ত, কিছুতেই খুলতে পারছি না। তবু খুলতে হবে। যদি খুলতে না পারি, ছিঁড়ে ফেলবো, কেটে ফেলবো। তবু এ মায়ার বাঁধন আমাকে